তো এটা হচ্ছে ডেয়ারি মিল্কের একটা নতুন ফ্লেভার, যেটা আমি এখনও খাইনি। এটা দিয়ে আজকে সন্ধ্যেটা স্টার্ট করছি। তো আমি খেয়ে এটা বলবো এটা কেমন খেতে। এটা আমি আজকে নতুন নিয়ে এসেছি, তো দেখি খেয়ে একবার কীরকম দেখতে। বেশ প্যাকেজিংটা ভালো, তো খেয়ে আমি রিভিউ দিচ্ছি। ভিতরটা এরকম একটুখানি দেখুন, কালার কালার রয়েছে, গেরুয়া গেরুয়া, তুতে, সবুজ সবুজ এরকম। তো এবার খাই, খেয়ে দেখি। বেশ ভালো খেতে। বেশ একটা কোকাকোলার ফ্লেভার আছে, দারুণ লাগছে। আর সাথে ভেতরে জেমস টাইপের কিছু দেওয়া আছে, তো খেতে পারেন এটা। আমি সবাইকে বলবো ট্রাই করতে।